দেখো আজকে তো পারো না, তো খিচুড়ি খেতে যাচ্ছি। বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু দারুণ লাগে। এই যে পিঙ্কিদের বাড়ি থেকে ছাতি নিয়ে নিলাম, তো যাচ্ছি খিচুড়ি খেতে। মিষ্টু আর পিঙ্কি মনিও যাচ্ছি। বেগ ক্যামেরাতে দেখায়, দাঁড়াও। কেন কি হয়েছে? আজকা কয় নাই তো, এটাতে কিছু করলে কয় না তো। আরে না, আরে এই যে সঞ্জয় দেখো বাড়ির থেকে পূজার নিমন্ত্রণ দিয়ে গেছে, কয় নাই তো। হ্যাঁ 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 ঠিক আছে। তো মিষ্টুর দেখো ওই যে বার্থডেতে উঠেছিল ছাতাটা, এখন ওর কাজে লাগছে। আর আমাদের পিঙ্কি বলে আজকে একটু খেপে আছে, ম্যাডাম খেপে আছে গো, কারণ কালকে থেকে কারেন্ট নেই, মোবাইলে চার্জ নেই, খেপে আছে। তো এদিকে বৃষ্টি বৃষ্টি যা হচ্ছে না, ওই পাগল মার খাবি কিন্তু। মঞ্জয় কি তুমি বৃষ্টি তোকে কাম শেষ হয় না? হাই হ্যাঁ, খিচুড়ি খাইতে গেলে আসো। খিচুড়ি খিচুড়ি নিয়ে মনে আসো খাইলে। পুরো নদী নদী হয়ে গেছে এদিকে। বৃষ্টি নাই কে, আর এখন দেখ বৃষ্টির অবস্থা। এখন বৃষ্টি যাওয়া ঘোরা শেষ। বৃষ্টি রে বৃষ্টি, স্যান্ডেল খুলো, পাউডার দেওয়া হয় না, পাও দাও, পাও দাও। যাও দিকে, যাও দিকে, যাও। হাই রে বৃষ্টি গো। সবাই খিচুড়ি খাচ্ছে। এই যে দেখো জেঠি, এই যে বুলদি, বাবা রে খিচুড়ি খিচুড়ি। আজকে একটু ভোগটা দেখিয়ে দিই, এমনি তো ভোগ দেয় বাড়ি না, কাকা থাকে। এই যে খিচুড়ি, এই যে খিচুড়ি দেখো, এই যে দেখো টও ভরে খিচুড়ি, এই দেখতে পাচ্ছ। এই যে পায়েস, গুড়ের পায়েস দেখতে পাচ্ছ। সবাই দেখবার পারবো, সবাই। এই যে দেখো সবাই, পিঙ্কি মনি বসে বললো, আমিও বসে বলি। কিছু নাই বহার, ভিজা ভিজা কি হাত বয়া। বৃষ্টি সবজি দিয়ে একদম একবারে। এই যে गया हमारा हीरो। এই উড়ে দিবার চাও নাকি? হ্যাঁ পুরি পাগলি কান্দা রান্দা পড়া খানে একদম। এই যে পাগলি, এই যে পাগলি হাট পাগল থাকা জানি। আমি খিচুড়ি খাইতে গেছি, এই দেখ এগুলাকে পুরো ডুইবার হয়েছে জলে। ঘরের উপরে গাছ লাগিয়ে রাখবো, আর এত কষ্টের ঘর, এই ঘরগুলো তো জল পড়ে কি হয়েছে এই দিক দিয়া, গপ গপে জল পড়ে বৃষ্টি পড়লে সব ভিজে গেছে গা। বৃষ্টি যদি জুড়ে পড়ে আজকে রান্দাই পড়ে, রান্তেই পারবো না এই জায়গায়, সব বন্ধ থাকবো রান্দা। কি অবস্থা হয়েছে জলে। আমি খেয়ে আসলাম, কাকিদের বাড়ি থেকে একটু খিচুড়ি নিয়েও আসলাম। তো এই যে খিচুড়ি আর পায়েস,
তুমি তো ছোট বাচ্চা, তুমি খাইতেই পারো না। ছোট বাচ্চা না, খাইতে পারবা? খাও। পারবা খাইতে পারবা। বাটিতে রাখে নাও, বাটিতে রাখে নাও, ছোট বাটি তুলবো। খিচুড়ি খাই না, কিন্তু আজ তো বৃষ্টি, বৃষ্টির জন্য খিচুড়ি লোভটা সামলাতেই পারলো না। এমনিতে কিন্তু খিচুড়ি খায় না ও, কিন্তু আজ তো বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা, তার জন্য লোভ আর সামলানো গেল না। কেমন হয়েছে খিচুড়ি? হ্যাঁ, আজকে তো সবজি টবজি দেয় নাই, নাহলে আর এমনি দিন আরো যে টেস্টি করে বানায়, সবজি থাকে, লাবড়া থাকে। কাকাই বানায়। গুড ইভিনিং গাইস, তো যাচ্ছি হলো একটু মার্কেটে ঘুরতে। এই যে পিঙ্কি মোবাইল দেখছিল না, এই যে মিষ্টু, শুনো হাই করো। কোথায় যাচ্ছ তোমরা? বাজারে যাচ্ছি ঘুরতে, মানে মার্কেটে যাচ্ছি একটু। আজকে অনেকদিন পরে এমন ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেলাম তো সন্ধ্যাবেলা, নাহলে তো ঠান্ডার জন্য, সরি ঠান্ডা না, গরমের জন্য হ্যাঁ, গরমের জন্য না একদম বেরোনোই যায় না, তার জন্য ভাবলাম একটু যাই, একটু ঘুরে আসি। তো চলো যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা না, আকাশটা মেঘলা করে আছে কিছু, দেখো, তার জন্য বেশি সন্ধ্যা সন্ধ্যা ভাব। তো চলো, বেশি বক বক করবো না। মোবাইলে হয় না, কি করো? গুলা গুলা লাগে, ঠান্ডা বৃষ্টি পড়তেছে কিন্তু। সো গুড ইভিনিং। সন্ধ্যা সন্ধ্যা মনটা এতটা খারাপ হয়ে গেল, কারণ মিষ্টু হঠাৎ করে, ওর এত মাথা ব্যথা, জানি না কেন, এত কান্নাকাটি করছিল দুপুর, মানে ভাত খাওয়ার পর থেকে। তো একটু ঘুমালো, ঘুমানোর পর থেকে তো একটু ভালোই ছিল, ঘুম থেকে উঠে আবার সেই মাথা ব্যথা, মাথা ব্যথা, মাথা ব্যথা। তো উপায় না পেয়ে তাড়াতাড়ি যে ডাক্তার কাছে গেলাম, ডাক্তার এখান থেকে ওষুধ এনে খাওয়ালাম, তারপরে যে মাথা ব্যথাটা একটু কমলো। খুব ভয় হয় বাচ্চাদের কোনো কিছু হয়ে গেলে। সো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবে। তো নমস্কার, ধন্যবাদ, বাই বাই।